আসসালামু আলাইকুম সবাইকে। আমি আমি সুইটন ইলেকট্রনিক্স থেকে রনক বলছি। তো আমাদের শপের ঠিকানা হচ্ছে পাটোয়াটলি মুন কমপ্লেক্স, দোকান নাম্বার হচ্ছিল B123। এখানে আপনি বিভিন্ন ধরনের কয়েল পাবেন। সর্বপ্রথম আমরা 3 ইঞ্চি কয়েলটা দেখাই। 3 ইঞ্চির ভিতরে হচ্ছিল স্টিল কয়েলটা পাবেন, এবং এটা ছাড়াও আরেকটি কোয়ালিটি আছে, সেটা হচ্ছিল 3 ইঞ্চি ক্যাপটিন কয়েল। ঠিক আছে, এই দুইটা কোয়ালিটি 3 ইঞ্চির ভিতরে পাবেন। এবার আমরা 4 ইঞ্চি কিছু কোয়ালিটি দেখি। 4 ইঞ্চি সর্বপ্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে 4 ইঞ্চি স্টিল কয়েল। ঠিক আছে, কয়েলটা ভালো করে দেখান সবাইকে। স্টিল কয়েল, হ্যাঁ, 4 ইঞ্চি স্টিল কয়েল। 4 ইঞ্চি ক্যাপটিন পেপারের কয়েল পাবেন, কয়েলটি একটু ভালো করে দেখেন। তারপর হচ্ছে 4 ইঞ্চি RCF পাবেন সিঙ্গেল লেয়ারের। ঠিক আছে, দেখেন 4 ইঞ্চি RCF এর ভিতরে ডাবল লেয়ারেরও কয়েল পাবেন, এবং 5 ইঞ্চি RCF এর কয়েল পাবেন। 5 ইঞ্চি সিঙ্গেল, এটা সিঙ্গেল লেয়ার হবে, ডাবল লেয়ার হবে। সকল প্রকার রেটগুলো নিতে গেলে আপনি হচ্ছে যে স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও এগুলো হচ্ছে তো মার্কেটে অ্যাভেলেবেল কয়েল। এই প্রাইসটা জানার জন্য স্ক্রিনের নাম্বার আপনি কল করে জানতে পারবেন। জি। আপনি এছাড়াও যে আমাদের নিজস্ব কিছু মাল, ব্র্যান্ডের মাল আছে, ক্যাটকিং, সেটার কয়েলও আছে 4 ইঞ্চি। এই কয়েলটা দেখেন, এবং 5 ইঞ্চি ক্যাটকিং। ঠিক, আমাদের শপের ঠিকানা হচ্ছে পাটোয়াটলি মুন কমপ্লেক্স, দোকান নাম্বার হচ্ছে B123, সুইটন ইলেকট্রনিক্স। ঠিক আছে, এখানে আপনি সকল ধরনের সাউন্ড সিস্টেমের পাইকারি যন্ত্রাংশ পেয়ে থাকবেন।